স্টিভেন স্পিলবার্গ পৃথিবীবাসীর সামনে 1993 সালে প্রথমবারের মতো তার সিনেমাতে ব্যাপকভাবে সামনে আনেন ডাইনোসরকে। শুরু হয় মানুষের আগ্রহ, চলতে থাকে গবেষণা। এখন তো প্রায় শোনা যায় ডাইনোসর যুগের বিভিন্ন প্রাণীর ফসিল পাওয়ার কথা। কেমন ছিল ডাইনোসর, তাদের জীবনযাপন কেমন ছিল বা কোথায় বা ছিল তাদের বিচরণ ইত্যাদি তথ্য আসতে থাকে মানুষের সামনে। আর এবার জানা গেল ডাইনোসরেরও ছিল সর্দি কাশি। মানুষের মতো হাঁচি কাশির যন্ত্রণা পোহাতে হয়েছিল প্রাগৈতিহাসিক যুগের ডাইনোসরদেরও। সম্প্রতি এক গবেষণায় এমন প্রমাণই পেয়েছেন বিজ্ঞানীরা। বিজ্ঞান বিষয়ক সাময়িকী সায়েন্টিফিক রিপোর্টসে প্রকাশিত এক গবেষণা বলছে মানুষের মতো সর্দি কাশিতে আক্রান্ত হতো ডাইনোসরেরাও। যুক্তরাষ্ট্রের মন্টানা অঙ্গরাজ্যে প্রায় 15 কোটি বছর আগে জুরাসিক যুগের একটি ডাইনোসরের জীবাশ্ম পরীক্ষা করে বিজ্ঞানীরা জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া ও শ্বাসকষ্টের মতো উপসর্গের প্রমাণ পেয়েছেন। বিজ্ঞানীরা বিশালদেহী এই ডাইনোসরের নাম রেখেছেন ডলি। এটি জীবাশ্ম পরীক্ষা করে তারা দেখেছেন ডাইনোসরটি ছত্রাকের সংক্রমণে ভুগছিল, যা আক্রান্ত করেছিল সেটির হাড়কেও। গবেষক দলের অন্যতম বিজ্ঞানী লরেন্স উইটমার প্রতিবেদনে জানান, মানুষের শরীরে শ্বাসতন্ত্রের সংক্রমণের ফলে যেসব উপসর্গ দেখা দেয়, একই ধরনের উপসর্গ দেখা দিয়েছিল ডলির শরীরেও। তাদের ধারণা, এরই জেরে ডলির মৃত্যু হয়েছিল। সরোপড গোত্রের ডাইনোসর ডলি মূলত তৃণভোজী প্রাণী ছিল। লম্বা গলা, বিশাল লেজ, ছোট্ট মাথা আর 4 পায়ের ডাইনোসরগুলো সে সময়কার পৃথিবীর বুকে ছিল সবচেয়ে বড় প্রাণী।